আমাদের ঠাকুরদা কবি যতীন্দ্রনাথ সেনগুপ্তের কচি ডাব, নৃত্যে ও আবৃত্তিতে জয়িতা ও জিষ্ণু। ডাব চাই ডাব, কচি ডাব। আমার বাসার ধারে হাঁকে বৃদ্ধ ঝাঁকা ঘরে, সে পথে তখন লোকাভাব, অঘ্রাণের শীত সন্ধ্যা, শ্বাসরোধী ধূম্রগন্ধা চাপিয়াছে শহরের বুকে, হিমাঙ্গ উত্তর বায় হাঁপের টানের প্রায় থেকে থেকে গলিটায় ফুঁকে, হাঁকে বৃদ্ধ ডাব কচি ডাব। পাগল হাজিয়ে সাজে সংকীর্ণ গলির মাঝে, উদরে উদরে অন্নাভাব, সেইখানে এই শীতে কি বাতিক প্রশমিতে, কে তোমার খাবে কচি ডাব? কাঁদিয়া কহিলা বুড়া, তুমি মোর বাপ খুড়া, ঝাঁকাটায় হাত যদি দাও, বারেক নামায় বোঝা, মাজাটা করিব সোজা, ডাব তুমি নাও বা না নাও। বাহিরিয়া দ্বার খুলি, দুহাত ঝাঁকায় তুলি, নামায় দিনু তার ভার, বসে পড়ি ভাঙা ধাপে, থর থর বুড়া কাঁপে, নগ্ন বুকে নুয়ে পড়ে ঘাড়। ক্ষণেক নীরব থাকি, ক্ষীণ কণ্ঠে মোরে ডাকি, কহে বৃদ্ধ, তবে বাবু যাই। ডাব কটি নামাইয়া ন্যায্য দাম হাতে দিয়া আমি তার মুখপানে চাই, গণ্ডভরি আঁখি নিরে খালি ঝাঁকা তুলি শিরে, গলিবে চলে গেল বুড়া, ঘরে ঢুকি তার রুধি, অন্ধকারে চক্ষু মুদি, খোলে তুলে নি তানপুরা, বেসুরে ধরিনু গান, হায় হাত ভগবান, মোর ভাগ্যে এহেন দুর্ভোগ, অপরের কাব্য ভালে মিলাও তো কালে কালে অনুকূল কত না সুযোগ, সেসব কবির বেলা শ্রাবণের সন্ধ্যা বেলা, দুয়ারে তরুণী পশারিণী, তনুদেহে সিক্ত বাস, নয়নে মিনতি ফাঁস, ফুল নিয়ে করে বিকি কিনি, আরো ভাগ্যবান যিনি আসে তার পশারিণী, কোমল করুণ ক্লান্ত কায়, শয্যা শুভ্র ফেনে নিব, সহস্তে পাতিয়া দিব, সাধে কবি সমবেদনায়। ইভালে তেঁতুল গোলা, অতি বৃদ্ধ ডাবওয়ালা, তাও নহে বৈশাখী দুপুরে মিটাইতে প্রাক্তন দেনা, শীতরাত্রে ডাব কেনা, তাই কি কাটারি আছে ঘরে? সহসা ঝনাক ঝান তানপুরে কাটে তান, ছিঁড়ে গেল সব কটা তার, আমার শ্রবণ মূলে অকস্মাৎ গেল দুলে, কোন রুদ্র নৃত্যের ঝংকার? দারুণ শীতের সাজ, হে আমার নটরাজ, কোন রূপে এসেছিলে দ্বারে? অশ্রুর সাগর মন্থ, হে আমার নীলকণ্ঠ, ভাগ্যে ফিরাইনি একেবারে। শীততপে দিগম্বর, দিশাহীন পথচর, দেহতলে ক্ষুধার নেশায়, অন্তর শ্মশানে চিতা, সারি সারি নির্বাপিতা, তাহারি বিভূতি ফুটে গায়, সর্বাঙ্গে হাড়ের মালা, শিরায় ফণীর জ্বালা, গণ্ডে ঝরে জাহ্নবী উতলা, কৃষ্ণা চতুর্দশী শেষে তোমারই ললাটে এসে অস্ত গেছে শেষ শশীকলা। তোমার মাথার ভার ধরেছি যে একবার, তাহে মোর মিটাইছে স্বাদ, দিয়েছি তামার চাকি, সে মোর হয়নি ফাঁকি, সোনায় ঘটিত অপরাধ, যে মোহিনী স্বর্ণ টাটে, পাতে পাতে সুধা বাঁটে, সে যাদের করে প্রবঞ্চনা, হে মোর বঞ্চিত রাজ, নিঃশেষে বুঝেছি আজ, আমি যে তাদেরই একজনা, তাই তুমি নানা ছলে আমার অন্তর তলে, আমার দুয়ারে আঙিনায় ঘুরিয়া ঘুরিয়া আহাসো, কাঁদি বলে ভালোবাসো, মোর অশ্রু তোমারে কাঁদায়। তোমার প্রসাদক আমি সগৃহে সন্ন্যাসী, আমি এ জীবন নিষ্ফলে সফল, অনাদি দুঃখের স্রোতে
তোমারই নয়ন হতে ঝরে পড়া এক ফোঁটা জল।